যদি বলো রঙিনের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে ও ফলো করুন আমাদের ফেসবুক পেজে। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প, তোমার মেঘপিয়ন। প্রেমে পড়লে অনেক সুন্দর সুন্দর অনুভূতি জাগে, তাই না? আমারও জেগেছে, কেনই বা জাগবে না? সবার হচ্ছে, আমারও হবে। এই প্রেমকে কিসের সাথে তুলনা করা যায়? আমার কাছে এটার উত্তরটা একটু ভিন্ন। এই যেমন বৃষ্টি হলে নদীর জলটা বেড়ে যায়, সঙ্গের স্রোতের বেগটাও বেড়ে যায়, সেই স্রোতের সাথে নদীতে অনেক খড়কুটো গাছের ডাল ভেসে আসে। এটাই হচ্ছে আমার প্রেমের ব্যাখ্যা। যেমন বৃষ্টির জলে নদীর স্রোত বেড়ে যায়, তেমনি আমার জীবনে প্রেম এলে আমার জীবনটাও রঙিন হয়ে উঠবে। আর সেই স্রোতের সাথে আমার অনেক স্বপ্ন গুটি গুটি পায়ে এগিয়ে আসবে। আর এই শরৎকালের মেঘের সাথেও আমি আমার প্রেমের তুলনা করি। আমার পিছু ছাড়তেই চায় না এরা। আর সেই শরতের মেঘ দেখতে দেখতে তোমার জন্য কবিতা লিখি, অনেক ছন্দ সাজিয়ে কবিতার জাল বুনি। আর আমি তোমাকে সরাসরি প্রেমের প্রস্তাব দেব না। আমি জানি তুমি আমাকে নিয়ে সকাল থেকে রাত অবধি ভাবো, আর এই কথাগুলো আমার মিলেও যায়। তুমিও জেদি, তুমিও নিজে থেকে আমাকে প্রেমের প্রস্তাবটা দেবে না। আর আমিও দেব না, আমিও জেদি। জানো, আমি তোমাকে কিছু না বলেই নিজের কাছে পেতে চাই। আমরা দুজন দুজনকেই চাই, কিন্তু আমরা জেদি, তাই কেউ কাউকে আগে থেকে বলি না। আর তুমি আমি দুজনেই জানি আমরা একে অপরকে ভালোবাসি, আর এটাই সত্যি। আমরা দুজনেই বুঝি আমাদের মধ্যে ভালোবাসা আছে, তাই তো এই ভালোবাসাটাকে আঁকড়ে ধরে আমরা বেঁচে আছি একে অপরের সাথে। হ্যাঁ, এটা ঠিকই, আমরা দুজনেই জেদি, কেউ প্রথমে প্রেমের প্রস্তাব দিতে রাজি নয়। আমি ভাবি হয়তো তুমি দেবে, আর তুমি ভাবো হয়তো আমি দেব। জানো, তুমি আমাকে ভালোবাসি না বলেও অনেকটাই ভালোবাসো। তোমার এই ভালোবাসা এবং তোমার আদরের টানেই আমি বেঁচে আছি। আর প্রত্যেক দিন সকালে গুড মর্নিং মেসেজ করার পর তুমি যে আমাকে ভয়েস মেসেজে একটা করে গান করে পাঠাও, এইগুলোতেই বুঝিয়ে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো। হ্যাঁ, আমি জেদি, আমি নিজে থেকে হয়তো প্রেমের প্রস্তাবটা দেব না, কিন্তু হ্যাঁ, আমি তোমার মেঘপিয়ন হতে রাজি। রোজ এই মেঘপিয়ন তোমাকে ভালোবাসার কবিতা পাঠাবে। তোমাকে ভালোবাসার কবিতা শোনাবো বলে তুমি রাতে ঘুমিয়ে যাওয়ার পর আমি অনেক রাত অবধি জেগে শুধু তোমার ভালোবাসার প্রতি ছন্দ সাজিয়ে অনেক কবিতা লিখি, কবিতার জাল বুনে ফেলি আমি। জানো, আমার রাতের নিঝুম ঘুমে তোমাকে নিয়ে অনেক কিছু কল্পনা করি। তোমাকে ভেবে আমার এই নিঝুম রাতে আমি অলীক স্বপ্নে হারিয়ে যাই। আমার জীবনে তুমি আসার আগে আমার জীবনটাও সাদা কালো ছিল। কেনই বা সাদা কালো থাকবে না বলো? যেই এসেছে সেই আমাকে ভালোবাসার নাটক দেখিয়ে কষ্টই দিয়ে গেছে, কিন্তু আজ তুমি আমার জীবনে আসার পর আমার জীবনটাও আবার রঙিন হয়ে উঠেছে। হ্যাঁ, তোমাকে কাছে পাওয়ার আশায় আমার জীবনটা রঙিন হয়ে উঠেছে। হ্যাঁ, মাঝে মাঝে একটু কষ্ট হয় এই ভেবে যে কেনই তুমি আমাকে নিজে থেকে প্রেমের প্রস্তাবটা দিচ্ছ না। তখন এই মনের মেঘগুলো আবেগ মানতে চায় না, আর আকাশে মেঘ জমলেও সেই মেঘ থেকে বৃষ্টি ঝরে না, সেই বৃষ্টি তখন আমার চোখ দিয়েই ঝরে। হ্যাঁ, তুমি হয়তো নিজে থেকে প্রেমের প্রস্তাবটা আমাকে দেবে না, কিন্তু জানো, রোজ রাতে কবিতা লিখে যখন ভোরবেলায় ঘুমাতে যাই, ওই ভোরের হাওয়াতে আমি শুনতে পাই তুমি আমাকে বলছো, হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, তোমার আমার ভাবনাগুলো, মনের কথাগুলো সবই এক। কেউ কাউকে ভালোবাসি না বলেও আমরা দুজন দুজনকে একে অপরকে সত্যি খুবই ভালোবাসি। তাই তো তোমাকে বলি, তোর আদরের টানে আর ঘুম ভাঙানোর গানে আমি হয়ে যাই তোর মেঘপিয়ন। যদি বলো রঙিনের এই গল্পটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি গল্পটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখছো তাহলে পেজটা ফলো করে দিতে পারো। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করবে এরপরে আরও নতুন নতুন গল্প আনতে তোমাদের জন্য। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে।